ইন্দ্রের প্রতি বাল অভিসম্পাত অভিসম্পাদ পূর্বে কশ্যপ মণি যজ্ঞ আরম্ভিল দেব ঋষি গন্ধর্বাদী যত কেহ ছিল যজ্ঞের করিয়া সাহায্যজ্ঞ কাষ্ঠ আনিবারে প্রবেশিল বন ভাঙ্গিয়া লইল কাষ্ঠ মাথার উপর পর্বত প্রমাণ বোঝানিল পুরন্দর শীঘ্র কাষ্ঠ ফেলিয়া আইল সুরমণি পথেতে দেখিল যত বাল খিল্লমণি পলাশের পত্র লয়ে মাথার উপরে অঙ্গুষ্ঠ প্রমাণ সবে যায় ধীরে ধীরে পথে যেতে সবে এক দেখিয়া পার হইতে নাহি গক্ষুর পারে আছে তাহা দেখি হাসিতে লাগিল দেবরাজ দেখিয়া করিল ক্রোধ মুনির সমাজ উপহাস করিলি করিয়া অহংকার ব্রাহ্মণের নাহি চিন মত্ত দোরাচার বালখিল মুনিগণ এতেক ভাবিল অন্য ইন্দ্র করিবারে যজ্ঞ আরম্ভিল ইন্দ্র হইতে শতগু বলিষ্ঠ হইবে কামরূপী মহাকায় ত্রীলক হেনমতে যজ্ঞ করে যত মুনিগণ শুনিয়া কাশ্যপে ইন্দ্র করে নিবেদন শীঘ্রগতি গেল তেই যজ্ঞের সদন মুনিগণ প্রতি তবে বলিল বচন দেবরাজ পুরন্দর ব্রহ্মারে সেপিল দেবের ঈশ্বর করি ব্রহ্মা নিও অন্ন ইন্দ্র হেতু যজ্ঞ করো কি কারণ ব্রহ্মার বচন চাহ করিতে লঙ্ঘন ব্রহ্মার বচন রাখো আজ্ঞা করো মুনিগণ যা হয় যজ্ঞে পাই বহু কষ্ট রাখিতে তোমার বাক্য সব হইল ভ্রষ্ট কশ্যপ বলে নষ্ট হবে কি কারণ হৌ পক্ষিন্দ্র যে যিনিবে ত্রিভুবন মুনিগণে শান্তাইয়া বলে সুররাজে উপহাস কো ভূয়ার নাহি কর দিজে ব্রাহ্মণ দেখিয়া নাহি কর অহংকার ব্রাহ্মণের ক্রোধে করো নাহি কো নিস্তার এত বলি দেবরাজে করেন মেলানি বিনোতারে বলেন কশ্যপ মহামনি সফল করিলা ব্রত শুনো গুণপতি তোমার গর্ভেতে হবে খগেন্দ্র উৎপত্তি এত শুনি বিনতার আনন্দ বিস্তর হেনমতে পক্ষী হইল কশ্যপ গোঙর তবে তো গরুর বীর গেল সুরালয় ভয়ঙ্কর মূর্তি দেখি সবে পায় ভয় যে দেবের হাতে ছিল যেই প্রহরণ চতুর্দিকে করিতে লাগিল শক্তি ভূষণী তোমর পরিক পরশু চক্র মুসল, মুদগর প্রলয়ের মেঘ যেন করে বরিশন ঝাঁকে ঝাঁকে অস্ত্র বৃষ্টি করে দেবগণ কামরূপী রাজ নির্ভয় শরীর দেবের চরিত্র দেখি হাসে অনল যেন দিলে বাড়ে গরুরের বাড়ে যত অস্ত্র পড়ে জিনিয়া মেঘের শব্দ গরুর গর্জন দেবের চরিত্র দেখি ভাবে মনে মন ইন্দ্র আদি দেবগণ সবাই অবোধ না জানিয়া আমার সঙ্গে বাড়ায় বিরোধ সবারে মারিতে পারি চক্ষুর নিমেষে সাধিব আপন কার্য কি কাজ বিনাশে এত চিন্তি ততক্ষণে বিনোদানন্দন পাক সাঠে পোড়াইল ধুলায় গগন ইন্দ্রের অমরাবতী নানা রত্নময় ভাঙিল সে পাক সাটেতে সে সমুদয় পায় দেবগণ ধুলায় পড়িল ভঙ্গ দিল সর্বজন পবনের আজ্ঞা দিল দেব পুরন্দর ধুলা উড়াইয়া তুমি ফেলাও সত্তর ইন্দ্রের আজ্ঞায় ধুলা উড়ায় পবন পুনঃ আসি গরুড়ে বেড়িল সর্বজন চতুর্দিকে নানা অস্ত্র করে পরিশন দেখিয়া রুশিল বীর বিনোদানন্দন পাকসাট মারে কারে নখে ঠোঁটেতে চিরিয়া ফেলে যে পড়ে সম্মুখে সবার শরীর হইল রক্তে পরিপূর্ণ ভাঙিল মস্তক ও অস্থি হইল চূর্ণ পাক শাটে উড়াইয়া ফেলে চারিদিকে দক্ষিণে পলায় কেহ কেহ পূর্বভাগে পশ্চিমে দ্বাদশবি পলাইল ডরে ও শিনীকুমার দোহে পলায় উত্তরে পুনঃ পুনঃ আসি যুদ্ধ করে দেবগণ প্রাণপণ করি সবে সুধার কারণ কামরূপী বিহঙ্গম বলে মহাবল অতিক্রদে হইল যেন জ্বলন্ত অনল প্রলয় অনল যেন দহে সর্বজনে সহিতে না পারি ভঙ্গ দিল দেবগণে দেবতা তেত্রিশ কোটি জিনিয়া সমরে চন্দ্রলোকে উত্তরিল নিমেষ ভিতরে চন্দ্রের নিকটে গিয়া দেখে মহাবল চতুর্দিকে দিকে আছে জ্বলন্ত অনল অগ্নি দেখি উপায় করিল খগেশ্বর সুবর্ণের অঙ্গ হইয়া প্রবেশে ভিতর অগ্নি পার হইয়া তবে দেখে খগেশ্বর তীক্ষ্ণ ঘুর ও ধার চক্র ভ্রমে নিরন্তর মক্ষিকা পড়িলে তাতে হয় শতখান হেন চক্র গরুড় দেখিল বিদ্যমান সূচিকা প্রমাণ রন্ধ্র ছিল চক্র মাঝ ততোধিক সূক্ষ্ম তথা হইল পক্ষীরাজ চক্র পার হইয়া তবে বিনতানন্দন দেখে ভয়ঙ্কর সর্প চন্দ্রের রক্ষণ দৃষ্টিমাত্র ভস্য করে সেই দুই ফণি দেখিয়া চিন্তিত চিত্ত হইল খগমণি অতি ক্রোধে ক্রোধেট গরুর মারিল পক্ষের ধুলিতে ফণি চক্ষু হইল মুন্ডে চড়ে বীর পরম কৌতুক চন্দ্রমা ধরিলা বীর বিনতানন্দন অমৃত গ্রহণ কইল আনন্দিত মন ঢাকিয়া লইল সুধা পাখার ভিতরে অতি বেগে তথা হইতে চলিল সত্তরে কামরূপী মহাকায়ে বিনোতানন্দন সেরূপে যাইতে ইচ্ছা করিল তখন চক্র অগ্নি লঙ্ঘে আইসে খগবর এসব কৌতুক দেখি ক্রোধে চক্রধর অন্তরিক্ষে আইল যথা বিনোতানন্দন দুই জনে যুদ্ধ হইল না যায় কথন চতুর্ভুজে চারি অস্ত্রে যুঝে নারায়ণ পাক সাটে পক্ষী করে নিবারণ আঁচড় কামড় আর মারে পাক ক্ষুব্ধ হয় গোবিন্দের হৃদয় কপাট অনেক হইল যুদ্ধ লিখনে না যায় তুষ্ট হয়ে গরুড়ে বলেন দেবরায় তোমার বিক্রমে তুষ্ট হইনু খেচর মনোমত দিব আমি বর গরুর বলিল যদি তুমি দিবা বর তোমা হইতে উচ্চেতে বসিব নিরন্তর অজর অমর হব অজিত সংসারে বিষ্ণুগণ যাহা ইচ্ছা দিলাম তোমারে বর পেয়ে হৃষ্ট চিত্তে বলে খগেশ্বর আমি বর দিব তুমি মাগো গদাধর গোবিন্দ বলেন যদি দিবা তুমি বর আমার বাহন তুমি হও খগেশ্বর গরুড় বলিল মম সত্য অঙ্গীকার নিশ্চয় বাহন আমি হইব তোমার উচ্চস্থল দিলে যে আমারে দিলা বর শ্রীহরি বলেন বৈশ্য রথের উপর এই মতো দোহাকারে দোহে বর দিয়া তথা হইতে চলে বীর অমৃত লইয়া পবন অধিক হয় গরুড়ের গতি দৃষ্টিমাত্রে সুরলোকে গেল মহামতি আছিল পরম ক্রোধে দেব পুরন্দর মহা ক্রোধে মারে বজ্র গরুর উপর হাসিয়া গরুড় বলে শুনো দেবরাজ বজ্র অস্ত্র ব্যর্থ হইলে পাবে বড় লাজ মুনি অস্তিজাত অস্ত্র অব্যর্থ সংসারে শত বজ্র হলে মোর কি করিতে পারে তথাপি মনির বাক্য করিতে পালন এক গুটি পর্ণ দিব তোমার কারণ এত বলি এক পাখা ঠোঁটে উপাড়িয়া ইন্দ্রমারে বজ্র বজ্রতাতে দিল ফেলাইয়া দেখিয়া বিস্ময়াপন্ন দেব পুরন্দর সবিনয়ে বলে তবে শুনো খগেশ্বর তোমার চরিত্র দেখি হইলাম প্রীত সক্ষ করিবারে চাহি তোমার সহিত গরুড় বলিল যদি ইচ্ছা কর তুমি আজি হইতে হইলাম তব সখা আমি ইন্দ্র বলে সখা এক করি নিবেদন তোমার তেজের কথা না যায় কথন কত বল ধরো তুমি কহ সত্য করি তোমার বিক্রম দেখি তিন লোকে ডরি ইন্দ্রের বচন শুনি বলে বক্ষী রাজ আপনি আপন গুণ কহিবারে লাজ তুমি সখা জিজ্ঞাসিলে কহিতে জোয়ায় আমার বলের কথা শুনো দেবরায় সাগর সহিত ক্ষিতি এক পক্ষে করি আমার পক্ষে তোমা সহ অমর নগরী দুই পক্ষে লইয়া উড়িব বায়ু ভরে শ্রম না হইবে মম সহস্র শুনিয়া হইল স্তব্ধ দেব বলে ইহা সত্য মানি খগেশ্বর এক বলিলা সব সম্ভবে তোমারে নিবেদন সখা সম্ভব অমৃত লইয়া যাও কিসের কারণ ফিরে দেহ আমা সবে করি আকিঞ্চন সুপর্ণ কহিল শুনো দেব বজ্রবাণী দাসীপণে বদ্ধ আছে আমার জননী সুধা লয়ে দিতে যদি পারি সর্পগণে তবে তো জননী মুক্ত হবে দাসীপনে এই হেতু শোধালয়ে যায় নাগলোকে যথায় জননী কাল হরেন অসুখে হিন্দ্র বলে হেন কথা যুক্তিযুক্ত নয় মহাদুষ্ট নাগণ করে ক্ষয় তোমার যে শত্রু হয় সে শত্রু আমার শত্রুকে অমৃত দিতে না হয় বিচার হেন জনে শোধা দিবে কিসের কারণ অপর উপায়ে মায়ে করহ মোচন জগতের প্রাণ রাখো আমার বচন সদয় হইয়া সুধা নহে বিচার মায়ের অগ্রেতে করিয়াছি অঙ্গীকার অমৃত ছাড়ি যাই বজ্রপাণী তবে এক যুক্তি সখা করহ শ্রবণ তব বাক্য রবে হবে মায়ের মোচন সুধা লয়ে দিব আমি যত সর্প দলে সুযোগ বুঝিয়া তুমি হরিবে কৌশলে পেয়ে সুধা নাহি পাবে দুষ্ট নাগগণ লাভে হইতে জননীর দাসিত্ব মোচন এ যুক্তি মনে লয় সখা সুরপতি শুনি দেবরাজ হইল আনন্দিত অতি ইন্দ্র বলে তুষ্ট হই তোমার বচনে বর ইচ্ছা থাকে যদি মাগু মম স্থানে গরুর বলিল আমি কি মাগিব বর আমার অসাধ্য কি বা ত্রৈলক্য ভিতর তথাপি করিব রক্ষা সখা তব বাক্য বর দেহ ফণি যেন হয় মম ভক্ষ কপটেতে দুষ্টগণ মায়ে দুঃখ দিল তথাস্তু বলিয়া ইন্দ্র তারে দিল বর তথা হইতে চলে খগেশ্বর ছায়া রূপে সঙ্গে চলিলেন পথে যেতে ইন্দ্র জিজ্ঞাসেন সুদৃঢ় করি বলহ বচন যথায় রাখিবে সুধা জবে লব আমি মোর সহ দ্বন্দ্ব পাছে পুনঃ করো তুমি হাসিয়া গরুর ইন্দ্রে করিল নির্ভয় তথাপি ইন্দ্রের চিত্তে প্রত্যয় না হয় তথা হইতে চলে বীর তারা যেন খসে নাগলোকে লোকে গেল বীর চক্ষুর নিমেষে ডাক দিয়া আনিল যতেক নাগ গণে হের সুধা আনিলাম দেখো সর্বজনে দাসিত্বে মোচন হৌক আমার জননী এত শুনি আনন্দিত হইল সব ফণি ফণিগণ বলিলেখ আর নাহি দায় দাসিত্বে মোচন করিলাম তব মায় এত শুনি হৃষ্টচিত্ত বিনতানন্দন নাগগণে তবে বলিল বচন স্নান করি সুচি হইয়া এসো সর্বজন আনন্দিত হয়ে সুধা করহ ভক্ষন এই দেখো সুধা রাখি কুশের উপর এত বলি সুধা লয়ে গেল খগেশ্বর গরুড়ের বাক্যে সবে করে স্নান দান হেথা লয়ে ইন্দ্র হইল অন্তর্ধান সুচি হইয়া আসিল যতেক নাগগণ অমৃত না দেখি হইল বিরস জানিল হরিয়া সুধা দেবরাজ নিল সবে মিলি সেই কুশ চাটিতে লাগিল ধারে সকলের জিহবা হইল চির সেই হইতে দুই জিহবা হইল ফনির পবিত্র হইল কুশ সুধা পরশনে নিষ্ফল সকল কর্ম কুশের বিহনে গরুর বিক্রম আর বিনতা মোচন নাগের নৈরাশ্য আর অমৃত হরণ এসব রহস্য কথা শুনে যেই জনে আয়ু যশ বৃদ্ধিতার হয় দিনে দিনে পুত্রার্থীর পুত্র হয় ধনার্থীর ধন তার প্রতি সুপ্রসন্ন বিনোদানন্দন আদি পর্ব ভারতে গরু জন্ম কথা অপূর্ব পয়ার ছন্দে পাচালিতে গাঁথা মহাভারতের কথা অমৃত সমান কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান